হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল মিনা কিচেন ব্লগ। আমি মিনা। সো গাইস, আজকে তোমাদের কাছে যে রেসিপিটা আমি শেয়ার করতে চলে আসলাম, এই রেসিপিটার নাম হচ্ছে হেমকনা পায়েস। এটা কিন্তু রসমালাই না। আর এই শীতের শুরুতে তোমরা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো, ভীষণই ভালো লাগে এবং লোভনীয়। তো চলো বন্ধুরা, আজকের এই হেমকনা পায়েস রেসিপিটা আমি কিভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার পাশে থেকো। সো গাইস, তার জন্য সবার প্রথমেই আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে দুধ। আর এখানে কিন্তু দুধের পরিমাণটা আমি 500 গ্রামের একটু কম নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবে। এবারে আমি কিন্তু ওভেনের আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি আর দুধটা আমি জাল করার জন্য বসিয়ে দিলাম। এইবারে আমি সেখান থেকে কিছুটা উষ্ণ গরম দুধ একটি পাত্রে নিয়ে দেখো বন্ধুরা, গোটা কয়েক দিয়ে দিলাম কাজু বাদাম, যেটা আমি পরে পেস্ট করে নিব। আর এই দিকে আছে একটি পাত্রে দেখো বন্ধুরা আতপ চাল। এই আতপ চালটাকে আমি প্রায় 1 ঘন্টা ভিজিয়ে ভালো করে কিন্তু শুকিয়ে নিয়েছি। আর দেখো কতটা ঝরঝরে হয়েছে। দেখো বন্ধুরা, তোমরা কিন্তু দেখে বুঝতেই পারছো। আর এই দিকে আছে দেখো বন্ধুরা, একটি পাত্রে আমি নিয়েছি এখানে ক্ষীর। আর এই ক্ষীরের পরিমাণটা আছে এখানে 100 গ্রাম, যেটা আমি পরে গ্রেট করে নিব। সো গাইস দেখো, এবারে সবার প্রথমে আমি এখন এই চালটাকে কিন্তু ভালো করে গ্রাইন্ড করে নিব। আর দেখো খুব সহজেই আমি কিন্তু খুব তাড়াতাড়ি এই চালটাকে কিন্তু আমি দেখো একদমই গুঁড়ো করে নিলাম। আর গুঁড়োটাও কিন্তু বেশ মিহি করে করতে হবে। এটাও হয়ে গেল। আর এদিকে আছে ক্ষীর, এই ক্ষীরটাকেও এখন আমি গ্রেট করে নিব। সো গাইস দেখো, ক্ষীরটাও কিন্তু আমি এখন গ্রেট করে নিলাম। এই দেখো, এটার কাজও হয়ে গেল। এরপরে আমি আসব এই কাজু বাদাম। এই কাজু বাদামটাকেও আমি এখন পেস্ট করে নিব। তাহলে এখানেও হয়ে গেল কাজু বাদামের পেস্ট। এরপরে দেখো বন্ধুরা, এরপরে এখন আমি এই আতপ চালের গুঁড়োর মধ্যে এই গ্রেট করা ক্ষীর দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এখানে আছে এলাচ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 2 চামচ চিনি গুঁড়ো। এই চিনিটাকে তোমরা কিন্তু মিক্সচার মেশিনে গ্রাইন্ড করতে পারো, আমি সেইভাবে করেছি। তো গুঁড়ো চিনি দিয়ে এখন আমি সব উপকরণ ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এইভাবে মাখাতে মাখাতে যখন এই উপকরণগুলো শুকনো থাকবে, সো গাইস দেখো, এখন আমি এতে দিয়ে দিচ্ছি 1 চামচ 2 চামচ করে দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে এবারও আমি কিন্তু এটাকে ভালো করে মেখে নিব, যাতে আমার বল করতে সুবিধা হয়। সো গাইস দেখো, এইভাবে আমি কিন্তু এটাকে মেখে নিলাম। আর দেখো, এখান থেকে একটা একটা করে আমি লেচি নিয়ে বেশ সুন্দর করে গোল করে নিব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে এই শেপেই করছি। এইভাবে ছোট্ট ছোট্ট করে আমি এখানে বল করে নিচ্ছি। তাহলে তার মানে হয়ে গেল প্রত্যেকটা এখানে হেমকণা। সো গাইস দেখো, বেশ সুন্দর প্রত্যেকটা কিন্তু গোলাকার করে করে নিয়েছি। এই দেখো, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর এদিকে দেখো বন্ধুরা, দুধের পরিমাণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে, বেশ খানিকটাই কিন্তু ঘন হয়ে গেছে। তো আমি এইভাবে একটুখানি নাড়িয়ে নিচ্ছি। তো গাইস দেখো, এখানে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম পেস্ট, দিয়ে দিচ্ছি এখানে আমুল দুধের গুঁড়ো। ওভেনের আঁচটাকে কিন্তু আমি কমিয়ে রেখেছি। এবারে দেখো বন্ধুরা, আমি আস্তে আস্তে করে নাড়িয়ে নিচ্ছি, যাতে এই গুঁড়ো দুধটা ভালোভাবে দুধের সাথে মিশে যায়। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তো দেখো বন্ধুরা, বেশ সুন্দর একটা ঘন ব্যাটারও চলে এসছে। এই অবস্থায় দেখো বন্ধুরা, এখন আমি এই হেমকণাগুলো দিয়ে দিব। এইভাবে আমি প্রত্যেকটা হেমকণা দিয়ে দিলাম। আর ওভেনের আঁচটাকে মিডিয়ামে রেখে দিয়েছি। এভাবে আমি আস্তে আস্তে করে নাড়িয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আমি 2 মিনিটের মতো ফুটিয়ে নিব। তো গাইস দেখো, আস্তে আস্তে করে নাড়িয়ে নিচ্ছি, যাতে এই বলগুলো যাতে ভেঙে না যায়। তো দেখো বন্ধুরা,
এখন এই রেসিপিটাও রেডি। প্রায় 2 মিনিটের মতো মিডিয়াম আঁচে ফুটিয়ে নিয়েছি। আর এখানে আমি আবারও 1 চামচ গুঁড়ো চিনি দিয়ে দিলাম। তোমরা যেরকম মিষ্টি খাবে সেই অনুযায়ী দিবে। তো আমি এখানে 1 চামচ গুঁড়ো চিনি দিয়ে আবারও নাড়িয়ে নিচ্ছি। তাহলে এই হেমকনা পায়েসও কিন্তু রেডি। আর দেখো বেশ সুন্দর কিন্তু ঘন হয়ে এসছে। আর দেখো তোমরা দেখে বুঝতে পারছো এটা কতটা লোভনীয় হয়েছে। তাহলে এখন কিন্তু এই রেসিপিটাও রেডি। আর আমি কিছুক্ষণের জন্য রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। সো গাইস, ফিরেও আসলাম। আর দেখো পায়েসের রেসিপিটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর আমি এখন একটি পাত্রে এই হেমকনা পায়েস রেসিপিটাও সার্ভ করছি। আর এরপরে আমি এখন এই রেসিপিটার উপরে গার্নিশ করার জন্য কিছুটা কাজু বাদাম কুচি দিচ্ছি। তাহলে দেখো বন্ধুরা বেশ সহজেই হয়ে গেল আর বেশি উপকরণও লাগেনি। তো গাইস, আজকের দেখো বন্ধুরা হেমকনা পায়েস রেসিপিটা কেমন হয়েছে, আশা করছি তোমাদের অবশ্যই ভালো লেগেছে। আর প্লিজ কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবারও কোনো এক রেসিপি নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।